টেবিলে আমরা তো প্রথমে আমরা এটাকে একটা টি হেড নামে টি হেড ঠিক ওই টি আর এর নিচে একদম ঠিক শেষটাকে আমরা টি ফুটার করে দিতে পারি। টি ফুড ট্যাগ তো আমরা দেখেন হেডিংটাকে টি হেড দ্বারা এবং ঠিক ফুটার সেকশনকে আমরা টি ফুড ট্যাগ দ্বারা র্যাপ করে দিছি। তো এবার আমরা পেজটাকে সেভ করি। তো আমরা এখানে কোনো কিছু পরিবর্তন দেখবো না, দেখেন যা আছে তাই ছিল। তো তো এখন আমরা আমরা টেবিলটাকে একটু ডিজাইন করি। তো আমরা টেবিলটাকে প্রথমে আমরা ঠিক মাঝ পজিশনে নিয়ে আসি। টেবিল যথারীতি আমরা এইচটিএমএল সিএসএসকে আমরা তো প্রথমে আমরা কাকে কোন টেবিল কি তো আমরা টেবিল ট্যাগ সিলেক্ট করি। তো মার্জিন মার্জিন 0.8 নামে একটা আমরা ই মার্জিন 0 HTML CSS এই দেখেন টেবিলটা ঠিক আমাদের মাস পজিশন চলে আসছে। তো তো আমরা দেখেন এখানে যে ডাবল ডাবল দাগ দেখা যাচ্ছে যে মানে বর্ডারের ভিতরে বর্ডার, তো আমরা বর্ডারটাকে আমরা উঠিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা আমরা একটা এই মানে বর্ডার কলাপস নামে একটা সিএসএস ব্যবহার করবো। বর্ডার কলাপস কলাপসই হবে। দেখবেন যে ভিতরের দাগগুলো চলে যাবে। তো পেজটাকে সেভ করা হয়নি। দেখেন আমরা এইচটিএমএল আমাদের অবশ্যই যাইতে হবে পেজটা রিফ্রেশ করতে গেলে। তো আমরা তো এই যে দেখেন আমাদের টেবিলটা তৈরি হয়ে গেছে। তো আমরা বাইরে যে বর্ডারটাকে একটু আলাদা কালার দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা
বর্ডার 2-3 পিক্সেল, 3 পিক্সেল সলিড, ডটেড, ড্যাশ, আমরা এগুলো সবই ব্যবহার করতাম। সলিড মানে হচ্ছে কোনো, ডটেড মানে ডট ডট অর্থাৎ বিন্দু বিন্দু, তো আমরা সলিড ব্যবহার করি। তো LID RUD, ইন্ডেক্স ডট HTML, বর্ডারটা লাল হয়ে গেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো তো আমরা এভাবে বর্ডারকে আমরা কালার করতে পারি CSS দিয়ে। তো আমরা যেমন আরো কেউ ব্যবহার করতে পারি, আমরা এখানে আমরা টেক্সট গুলো সব সেন্টার করে দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা টেক্সট লাইন দেখেন, টেক্সট গুলো সব কিন্তু সেন্টার হয়ে গেছে, এবার কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবে আমরা CSS দিয়ে বিভিন্ন রকম কালার এবং ডিজাইন করতে পারি। তো আমরা আমরা এই যে হোয়াইট হোয়াইট 600 পিক্সেল দিয়েছিলাম, আমরা এটা আমরা ইসে দিই CSS এ ব্যবহার করি। তো কন্ট্রোল, তো এখানে হোয়াইট 600 পিক্সেল, হোয়াইট 600 পিক্সেল, একই অবস্থা, কারণ আমরা তো আমরা তারপরে আমরা একটু সেল প্যাডিং দিয়ে একটু কোথায় টেবিল এখানে আমরা সেল প্যাডিং একটা বড় হয়ে গেছে। তো এভাবে আমরা টেবিলকে বিভিন্ন ডিজাইন করতে পারি। আপনি